नमस्कार एयर प्राइम टाइम शो प्रथम तो गुरुत्वपूर्ण खबर गुवाहाटीत बृद्धि पासे अपराधजनित घटना लकडाउन नैश सान्ध्यन बातर पाशते अपराधी तिघिल घिलनी बृद्धि पासे गुवाहाटीत पुलिस रिजार्भ महानगर आरक्षी एन जरूरी बैठक यह सन्दर्भ आयोजन करबर आपराधी गतिविधि नियंत्रणक आलोचना कर बैठक आज दिन भगते आरक्षी आयुक्त आहवान डिजिपी सकर बैठक अनुषित हुआ विशेष सूत्र खबर आवश्य कि सत्य सैंक निश्चित नए कि सतीर्थ ज्येष्ठ सांबा सोगाजोग स्थापन कर विशद जानवर उद्वेगजनक गुवाहाटीत अपराधजनित घटना बृद्धि पा तो सचाक एक चिंतन विषय लकडाउन नैश सान्ध्य आन बातर पाशते अपराधी तिघिल घिलनी गुवाहाटीत बृद्धि पा पर पुलिस रिजार्भ महानगर आरक्ष जरूरी बैठक आयोजन करिले जत अपराधी गतिविधि नियंत्रणक आलोचना कर आयुक्त आहवानते डिसिपी सकर बैठक अनुषित है यह पूर्वते आशंका लकडाउन पास एने एक परिस्थितिर उद्भव हम पे अपराधी गतिविधि बृद्धि पा पे अपराधजनित घटना बृद्धि पा पे चुरी डकैती बृद्धि पा पे इतिम्य कईबाओ चुरी डकैती घटना संघटित सीन स्नेचिंग घटना संघटित मुठते चारों अपराधी तिघिल घिलाय घूरी पड़ा एक परिवेश सृष्टि जारबाद आरक्षी किसुपरमाणे चिंतित हो पड़ा स्वाभाविक अधिक जब आम सतीर्थ ज्येष्ठ सांबा ऋतिक कौशिके ऋतिक पुनपते सम्प्रचार आपनर का गई आरक्षी एन विशेष बैठक खबर आमान दूर सत्य कि बैठक आयोजन करबर आए अपडेट कि प्रांजल इतिम्य आपुनी उल्लेख कर गुवाहाटी महानगर विशेषक राज्य विभिन्न स्थानक बद दी पूर्वे देखा गई है गुवाहाटी महानगरी अपराध अपराधी संख्या तो सकोतक बेसि है और लकडाउन समय किसु जी क्राइम एगेन्स्ट प्रपार्टी हक चुरी डकैती हक स्नेचिंग हक लकडाउन समय कम हो कि आज जो विषय विशेषक आरक्षी आज विवेचना करके जी बैठक मिलित तक गुरुत्वपूर्ण कथ तो हल गुवाहाटी बर्तमान समय जब अपराध संघटित तक अधिकांश नतुनक जिस अपराधी अपराधत हाथ दी और यार मूल क्या जीत लकडाउन समय बहुते बाहर काम कर गुवाहाटी घूरी इले घूरी काम ना और अभाव कारण अपराध समूह आरम्भ कर और बाकी जिस आखिर हेबिचुअल अफेंडार आसक जेल पर ऊल् गल लकडाउन समय कोडर कारण जमिन दिया हूँ ऊल्ह ही पुनः अपराधिक कार्यकलाप आरम्भ कर दूटा गुरुत्वपूर्ण कथा से प्रथम हल जी हेबिचुअल अफेंडार पूर्वर जी अपराधी आज अपराधिक कार्यकलाप जड़ित थका लोक आए सकने अपराधर पर विरत थको ग्रेप्तार कर आन व्यवस्था केने ग्रहण कर आन विशेष गुरुत्वपूर्ण कथा तो हल जिस नतुनक अपराध कर बाध्य जी आरक्षी भाषातक हेबिचुअल अफेंडार नए लोकसक केने रोध कर पड़े एक क्षेत्र आरक्षी आयुक्त जी बैठक आज तक क्राइम कन्फारेन्स ये विषय आलोचना कर डि सी पी आसिल ए सी पी आसिल भारप्रप्त विषय आलोर पर जी सजेशन लिया केने थाना समूह केने व्यवस्था ग्रहण कर विस्तृत भावे आलोचना कर गुरुत्वपूर्ण विषय तो हल गुवाहाटी महानगर संघटित प्राय 50% अधिक अपराध आज दिन तो जी आम चाँखी से नन हेबिचुअल अफेंडार जिस पूर्वे अपराध ना बेलेग कर्मरत आंतु लकडाउन आन कोविडर कारण कहर जीविका ना कौन जीविका काम काज नोहर हुआ एने अपराधिक कार्यकलाप जीतु विगत समय आम जो कईदिन माना देखी गुवाहाटी महानगर पुनः जी चेन चुर चिलनी चुर आम जो कौन सीधर घटना संघटित मोबाइल कहनी घटना संघटित चुरी घटना संघटित एने घटनाबूर एक पुनः बृद्धि पा लैसे और तक रोध करें आज महानगर आरक्षर फल बैठक ऋतिक मुठते आरक्षी उद्विग्न हो जीत बैठक आयोजन कर बैठक विषय पुंगखानुपुख रूप आलोचना कर नतुन रूपे नतुन परिकल्पनार आरक्षी एक दिन आगे आगंतुक दिन समूह
নিশ্চিত ভাবে কব পারি আজি আনুষ্ঠানিক ভাবে কোনো ধরনের মন্তব্য করা নাই আরক্ষী আয়ুক্তই হোক বা আরক্ষীর ফালের পর কোনো ধরনের আনুষ্ঠানিক মন্তব্য করা নাই আর আনুষ্ঠানিক মন্তব্য করা বিরত আছে কিন্তু আমি যে ভিতর তথ্য পাইছো সেই তথ্যর ভিত্তিত ইতিমধ্যে সেই তথ্য প্রকাশ করেছো যে কি ধরনের পরিকল্পনা করেছে কিন্তু এই ক্ষেত্রে আরক্ষী নিশ্চিতভাবে একটা পরিকল্পনা করব অকল মহানগর আরক্ষী নয় আরক্ষীর ফালের পর এই পরিকল্পনা করব কারণ রাজ্যের বাহিরত হোক বা বিভিন্ন কোম্পানি হোক বা বাহিরত কাম করে থাকা কেবা প্রায় 3 লাখতকে অধিক লোক অসমলৈ ঘুরি আহিছে যার অধিকাংশরে এতিয়া কোনো ধরনের কাম বা চাকরি নাই ধনের অভাব বা কামর অভাব আছে আর সেই লোকসলক যদি রাজ্য সরকারে হোক বা কোনো অর্গানাইজেশনে সংস্থাপনের ব্যবস্থা নকরে তেন্তে হয়তো অসমত পুনের অপরাধিক কার্যকলাপ আরো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে আর তাক লৈ আজি এই বৈঠকখন হয়েছে হয়তো আরক্ষীর ফালের পর এটা পরিকল্পনা করেছে বা কেন ধরনের রুট করব কি যিখিনি নন হেবিচুয়াল অফেন্ডার আছে যিখিনি অপরাধিক কার্যকলাপ আগতে করা নাছিল নতুনকে আরম্ভ করেছে সেইখিনি কেন ধরনের রুট করব এই ক্ষেত্রে হয়তো পরিকল্পনা লৈছে কিন্তু সরকারের দায়িত্ব আছে যে সেই লোকসকল যিসকলে ইয়াত কর্মসংস্থাপন হেরাইছে কোভিড-19 মহামারীর কারণে সেই লোকসকল বা অসমৰ বাহিৰত থকা লোকসকল অসমলৈ ঘূৰি আহিছে সেইসকলক সংস্থাপনের যিকোনো সংস্থাপনের ব্যবস্থা করাটো রাজ্য সরকারে যদি অতি সোনকালে নকরে কিন্তু এই ক্ষেত্রে আমি রাজ্য জুড়ি দেখবলে পাম এনে ধরনের অপরাধিক কার্যকলাপ গুরুত্বপূর্ণ কথা কৈছে আপনি ধন্যবাদ জনাইছো বাধ্যত পড়ি একাংশ লোকে এনে ধরনের পথ বাছি লবলগিয়া হয়েছে যিসকল অপরাধী প্রকৃততে নহয় বা অপরাধজনিত কার্যকলাপত আগতে জড়িত হওয়া নাছিল একমাত্র যি পরিস্থিতি বর্তমান সৃষ্টি হয়েছে সমগ্র দেশত বা রাজ্যত সেই পরিস্থিতির বাবেই তেওঁলোকে বাধ্যত পড়ি এনে ধরনের কামসমূহ করেছে আর তেওঁলোকে এতিয়া চিন্তার কারণ হয়ে পড়েছে কারণ তেওঁলোকে উপায়ন্তর হয়ে যি কাম করেছে তাত তেওঁলোকৰ অপরাধবোধ এতিয়া নাথাকিব তেওঁলোকে নিজের পেটর বাবে নিজের জীবনের বাবে নিজের পরিয়ালক পোহপাল দিয়ার বাবেহে এই কামসমূহ করেছে সেয়ে আরক্ষী অতি সূক্ষ্মভাবে এই কথাসমূহ বিশ্লেষণ করব বিচার করব সরকারেও ইয়াত বিশেষ উদ্যোগ গ্রহণ করব আর সেই উদ্যোগ গ্রহণ করে আগবাড়িলেহে এই লোকসকলক পুনের আকৌ আগর পথলৈ উভতাই আনিবলৈ সক্ষম হব এফালে লকডাউন আনফালে নৈশ সান্ধ্য আইন বাতিল হল তার পাছতেই অপরাধজনিত কার্যকলাপ বৃদ্ধি পাইছে অপরাধীর টিঘিল ঘিলনি বাড়িছে যার বাবে আজি পুলিশ রিজার্ভত মহানগর আরক্ষী জরুরি বৈঠক আয়োজন করবলিয়া হল অপরাধীর গতিবিধি আর নিয়ন্ত্রণক লৈ আলোচনা করা হল নতুন পরিকল্পনায় আগবাড়ি কিন্তু আনুষ্ঠানিক ঘোষণা এতালে আরক্ষীর তরফের উল্লেখ করা হওয়া নাই আরক্ষী আয়ুক্তর আহ্বানতেই ডিসিপি সকলের এই বৈঠক আজি অনুষ্ঠিত হয় এবার আন এক প্রসঙ্গ দ্য প্রাইম টাইম শোত অরুণাচলক ভারতের বা ভারতের অঙ্গরাজ্য হিসাবে স্বীকৃতি দিবলৈ অস্বীকার প্রকাশ করেছে রঙা চীনে অরুণাচলক চীনের দক্ষিণ তিব্বত অঞ্চলের ভূখণ্ড বলে দাবি করেছে সুবুরিয়া রাষ্ট্রখনে এই দাবি চীনের বৈদেশিক মন্ত্রালয়ের মুখপাত্র জাও লিজিয়ানর ভারত চীন সংঘাতের মাজতে চীনের অরুণাচলের দাবিক এতিয়া ধুমুহার সৃষ্টি হয়েছে ইয়ার পূর্বে অরুণাচলক চীনের অঙ্গরাজ্য হিসাবে দাবি করা হয়েছিল অরুণাচল সীমান্তর নিরুদ্দেশ হওয়া 5 ভারতীয় সন্দর্ভত কোনো তথ্য চীনের হাতত নাই বলেও উল্লেখ করেছে এফালে ভারতে চীনের অহা দুজন লোকক পুনের চীনলে উভতাই পাঠাইছিল রাস্তা ভুল হয়ে পেলায় ভারতত প্রবেশ করা বলে উল্লেখ করেছিল কিন্তু সুন্দরভাবে পরিচর্যা করা হল আপ্যায়ন করা হল সুবিধার সকল ব্যবস্থা ভারতীয় সেনাবাহিনী গ্রহণ করলে পুনের নিজের দেশে উভতাই পঠিয়ালে ইয়াতে রাখি নথলে ইয়াতে গ্রেপ্তারও নকরিলে কিন্তু তার বিপরীতে নিরুদ্দেশ হওয়া 5 ভারতীয় সন্দর্ভত চীনে কোনো তথ্য নাই বলে উল্লেখ করেছে প্রতিটি ক্ষেত্রতে ওলোটা খর মারে এইখন দেশে আর এইবার অরুণাচল প্রদেশক ভারতের রাজ্য নহয় বলে দাবি করেছে অরুণাচল প্রদেশ তিব্বতরহে অংশ বলে উল্লেখ করেছে চীনে এনেই এই সমগ্র বিষয়সমূহক লৈ সীমান্ত এতিয়া উত্তপ্ত হয়ে আছে আর এই উত্তপ্ত পরিবেশের মাজত চীনে আকৌ এবার জলাজুইত ঘিউ ঢালিছে চীনে এইটোৱে বিচাৰি আছে যাতে ভারতে প্রথমেই আক্রমণ করক বা ভারতেই প্রথমেই কিছু উত্তপ্ত করবলে চেষ্টা করক এই সীমান্তর অঞ্চলসমূহক কিন্তু চীনের এই ষড়যন্ত্র কেতিয়াও সফল হবলৈ নিদিয়ে ভারত সরকারে আমি আপনাদের শুনাব বিচাৰিছো এই সন্দর্ভত অরুণাচল প্রদেশের সাংসদগৰাকীৰ মন্তব্য সাংসদ নিনং ইৰিঙে কি কয় আমি আমাৰ সাংবাদিকে ফোনযোগে তেওঁলোকৰ যোগাযোগ স্থাপন কৰিছিল আৰু সেই টেলিফোনিক বার্তালাপত নিনং ইৰিঙে কেইবাটাও গুরুত্বপূর্ণ মন্তব্য প্রকাশ করেছে আমি সেই টেলিফোনিক বার্তালাপ আপনার আগবাইছো কেন্দ্র সরকারে আমি
उसको सोचने वाली बात आ गई है। सोचने वाली बात ये है कि अरुणाचल प्रदेश को वो लोग क्या जो चाइना बोल रहा है, जो चीन बोल रही है कि हम इसको साउथ टिबेट का मान्यता देते हैं। तो ये अभी नहीं, बहुत पहले से, चाहे वो यूपीए सरकार हो चाहे वो एनडीए सरकार हो, इसके हम तो पूरा इसका हम खंडन करते हैं। और हम रियली हमको बहुत चोट आए और नाराजगी भी आ रही है कि चीन हमको कैसा कहेंगे कि वो साउथ टिबेट। हम कह रहे हैं और हमारा आदरणीय मुख्यमंत्री जी बोल रहे हैं कि हमारा जो सीमा है चाहे चाइना के साथ नहीं है बल्कि टिबेट के साथ है। ठीक है, टिबेट वाले जो होते थे हमारा जब जब पुर्खों में पहले जो हमारे जो एंसेस्टर्स थे उनका वो एक बार्टर ट्रेड होता था। तो बार्टर ट्रेड का ये मतलब नहीं होता है कि हम साउथ टिबेट के या टिबेट का हमारा कोई रिश्ता था। दलाई लामा जी जो उनके तवांग से होते हुए जब वो भारत को आया शरणार्थी बन के, तो उससे हमारा चीन का नाराजगी है। हमारा पूरा अरुणाचल प्रदेश एक भारत का एक विशेष अंग है, इसमें कोई दूसरा दोबारा बात करना ही नहीं है। बस एक बात है कि हम हिंदुस्तानी है, हम देशभक्त है, हम राष्ट्रीयता को हम पूरा दिल से हम इसको मानते हैं। और जितने भी हमारे जो इस बार भी जो 5 बच्चे अगवा हुआ है जी, तो वो भी पूरा भारतीय है। और वहां जाते हुए भी वो सीधा बोलेंगे हम तो अपना जो अरुणाचल के हैं, हम तागिन समुदाय से आते हैं, और जो हम वहां में आपके लिए ना आर्मी के लिए ना आपके लिए हम लोग कुछ इसमें एस्पियोनेज या कुछ जासूसी करने आए, हम तो अपना वहां खेती करते हैं, हमारा अपना जंगलों में हम मिथुन पालते हैं, हम अपना याक पालते हैं, हम अपना वहां शिकार करते हैं, हम नदी में जाते हैं। तो यही बात है कि चीन ने जो जिस प्रकार से हमको उठाया मुद्दा, हम तो डायरेक्ट ट्वीट कर दिया साथ साथ प्रधानमंत्री को, हमारे मुख्यमंत्री को, हमारे रक्षा मंत्री को, गृह मंत्री को, कि इसमें आप लोग जरूर चीन को एक ठोस ईंट का बदली पत्थर से उनको जवाब देना होगा। এবাৰ অসমত আঞ্চলিক ৰাজনীতি সন্দৰ্ভত প্ৰথমবাৰৰ বাবে প্ৰতিক্ৰিয়া প্ৰকাশ কৰিছে কৃষক মুক্তি নেতা অখিল গগৈ। ৰাজ্যত মাত্ৰ এটা শক্তিশালী আপোচবিহীন ৰাজনৈতিক দল গঠনৰ পোষকতা কৰিছে অখিল গগৈয়ে। অসমবাসীলৈ কাৰাৰুদ্ধ অখিলৰ আহ্বান, ঐক্যবদ্ধ হৈ পৰাভূত কৰক বিজেপি কংগ্ৰেছক। এটা দল এটা প্ৰতীক, এখন পতাকাৰ তলত থিয় হওক সকলোৱে। এটা আঞ্চলিক দল, ঐক্যবদ্ধ, শক্তিশালী আৰু সকলোকে সামৰি লোৱা আৰু আপোচবিহীন আঞ্চলিক দল হ'ব লাগিব। আৰু এটা দল, এটা প্ৰতীক আৰু এখন পতাকা, তাৰ তলত এটা আঞ্চলিক দল হ'ব লাগিব, ভাগ ভাগ হলে নহ'ব। CAA বিৰোধী আন্দোলন অব্যাহত ৰখাৰ আহ্বান অখিল গগৈৰ। অসমত আঞ্চলিক ৰাজনৈতিক দল গঠনৰ জোৱাৰ উঠাৰ মাজতেই মুখ খুলিছে কৃষক মুক্তিৰ নেতা অখিল গগৈ। 2021ৰ নিৰ্বাচনত ধুমুহাৰ সৃষ্টি কৰাৰ স্বাৰ্থতেই আছু, AJYCP, কৃষক মুক্তি, সকলো জনজাতীয় আৰু জনগোষ্ঠীয় দল সংগঠনক একত্ৰিত হোৱাৰ আহ্বান অখিলক। কা আন্দোলনটো চলাই থাকিব লাগে, কা আন্দোলন, আছু, কৃষক মুক্তি, AJYCP, সকলো জনজাতীয় জনগোষ্ঠীয় সংগঠন, সকলো আঞ্চলিক দল আৰু অন্যান্য জাতীয় সংগঠনক মই একলগ হ'বৰ কাৰণে আহ্বান জনাইছো। নহলে কিন্তু জাতি শেষ, আৰু যদি একলগ হয় নহয় অসমৰ ৰাজনীতি ধুমুহা হ'ব, বিজেপি আৰু RSS আৰু লগতে কংগ্ৰেছ আৰু AIDF ফুৰি গুচি যাব। CAA আন্দোলন প্ৰসংগৰ অৱতাৰণা কৰি সদৌ অসম ছাত্ৰ সন্থাৰ প্ৰতি অখিল গগৈৰ আহ্বান। মই বাৰম্বাৰ কৃষক মুক্তিক কওঁ যে অকলে দল ঘোষণা কৰিলে নহ'ব, আৰু আছুকো কওঁ, AJYCPকো কওঁ, তেওঁলোকো এইবাৰ কিন্তু যোৱাবাৰৰ নিচিনাকৈ ভাগ ভাগ হৈ থাকিলে নহ'ব। কাঠ হাৰিলো কিন্তু অকল বেলেগ বেলেগ হৈ থকাৰ কাৰণে, মই সেইকাৰণে সকলোকে এইটো কথা স্পষ্ট কৰি দিওঁ। অসমিকাত ভুগি অসমীয়া জাতিক ধ্বংসৰ কৰা হলৈ নেথিলিবলৈ আহ্বান জনাই অখিল গগৈৰ সাৱধানবাণী, আকৌ ভাগ ভাগ হলে নিশেষ হ'ব অসমীয়া। অসমৰ মানুহ এবাৰ আকৌ ভাগ ভাগ হলে কিন্তু মৰি গলো, যে ঐক্যবদ্ধ যদি আমি নহওঁ তেতিয়াহলে অসমীয়া জাতি মৰি গলো, আত্মঘাতী যাতে নহওঁ, আত্মশ্লাঘাত যাতে কোনো নুভুগো, কোনেও যাতে অসমিকাত ভুগি জাতিটোক ধ্বংস নকৰো, সকলোৱে একলগ হ'ব লাগিব। সোমবাৰে GMCHলৈ স্বাস্থ্য পৰীক্ষা কৰাবলৈ অনাৰ সময়তেই এই মন্তব্য কৰে কৃষক মুক্তিৰ নেতাজনে। ইফালে দৰিদ্ৰ লোকলৈ চৰকাৰে নিৰ্ধাৰণ কৰা অনুদানক নগণ্য বুলি মন্তব্য কৰি প্ৰতিটো পৰিয়ালক 10,000 টকাকৈ দিবলৈ দাবী উত্থাপন কৰে অখিল গগৈ।
যদি ক্ষতিপূরণ নিদিয়ে লকডাউনের তেতিয়াহলে জাতি শেষ। এই 830 টাকায় নবসাব, 10,000 টাকা সকল পরিয়ালক দিব লাগিব নহলে। ক্যামেরা পার্সন হিতেশর সহযোগত গুঞ্জন কলিতা, রিপোর্ট নিউজ 18 অসম নর্থ ইস্ট। দ্য প্রাইম টাইম শোত এইখিনিতে সময় হয়েছে চমু বাণিজ্যিক বিরতির। আপনি চাই আছে দ্য প্রাইম টাইম শো। কি হব রাজ্যের দুটাকৈ কাগজ কলর? জাগিরত আর কাছার কাগজ কল পুনের খোল খাবনে নে দেউলিয়া ঘোষণা করে বিক্রি করে দিয়া হব? এই সিদ্ধান্তর মাজত মাথো কেটামান দিনহে বাকি। কি হব রাজ্যের দুটাকৈ কাগজ কলর? 14 সেপ্টেম্বরত শুনানির শেষ দিন। উচিত পদক্ষেপ লবনে সরকারে? রাজ্যের দুটাকৈ কাগজ কলর ভবিষ্যতক লৈ চিন্তিত সকলো। জাগিরুত আর কাছার কাগজ কল পুনের খোল খাবনে নে দেউলিয়া ঘোষণা করে বিক্রি করে দিয়া হব? এই সিদ্ধান্তর মাজত মাথো কেটামান দিন বাকি, অর্থাৎ অহা 14 সেপ্টেম্বরত NCLTর শুনানির শেষ দিন। NCLTর বিচারাধীন হয়ে থাকা দুটা কাগজ কল সম্পর্ক রাজ্য সরকারে 14 সেপ্টেম্বরের ভিতর লব লাগিব উচিত সিদ্ধান্ত। যদিহে সরকারে কোনো ব্যবস্থা গ্রহণ নকরে NCLTয়ে করিব দেউলিয়া ঘোষণা। এই ঘোষণার পিছতেই পানির দরত বিক্রি করিব কল দুটার বৃহৎ সম্পদ, যাক লৈ এতিয়া ক্ষোভিত হয়ে পড়েছে জাগিরুত আর কাছার কাগজ কলর কর্মচারী সকল। তেজ দি হলেও বিক্রিত বাধা প্রদান করার হুঙ্কার কর্মচারী। ন্যাশনাল ল কোম্পানি ট্রিবিউনেলর কোর্টত অহা 14 সেপ্টেম্বরত এটা শেষ শুনানি আছে। যেহেতু আমার যে প্রপোজাল আসে, রিভাইভেল প্রপোজাল আসে, সে অলরেডি রিজেকশন হয়েছে, গতি কোনো প্রপোজাল নাই। গতি সেইদিন যদি কোনো ধরনের সরকারে যদি হস্তক্ষেপ নকরে, সরকারে যদি ইচ্ছাবিল প্রকাশ করে যদি NCLTত 14 তারিখ বা তার আগতে যদি তার কোনো ধরনের ব্যবস্থা লওয়ার কথা নজনায়, তো 14 তারিখ দিনাখন দেউলিয়া বা লিকুইডেশন হওয়ার সম্ভাবনাই প্রবল। যে আমি তেজ দিয়ে হলেও এই অসমটা সম্পদ আমি রক্ষা করব, যত্ন করিম। ইফালে কংগ্রেসের দেবব্রত শইকীয়ায় কাগজ কল দুটা উদ্ধারের উচিত পদক্ষেপ লবলৈ দাবি জানায় সরকারক। শইকীয়ার এই কার্যক আদরণি জানায় দুইটা কাগজ কলর জয়েন্ট একশন কমিটির সভাপতি মানবেন্দ্র চক্রবর্তীয়ে। কয় কেরালা আর তেলেঙ্গানা সরকারে উদ্যোগ রক্ষার পদক্ষেপ লৈছে, সরকারেও তেনে পদক্ষেপ গ্রহণ করে কল দুটা রক্ষা করা। কেরল সরকারে যদি পদক্ষেপ লব পারে সরকারের কোনো অসুবিধা নাই। সরকারে অতি সোনকালে পদক্ষেপ লৈ NCLTত নিজের প্রস্তাবটো দাখিল করিব লাগে। দেবব্রত শইকীয়া ডাঙরিয়ার এই যে পদক্ষেপটো আমি আন্তরিকভাবে অভিনন্দন আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছো, আর আমি বিশ্বাস করো সরকারেও তেখেতর দায়িত্বটো পালন করিব। রাজ্য সরকারে কল দুটা পুনরুজ্জীবিত করার উচিত পদক্ষেপ লবনে নে বন্ধ হয়ে থাকা কাগজ কল দুটার কফিনত শেষরটো গজাল মারিব? এই প্রশ্ন রাজ্যবাসীর। ব্যুরো রিপোর্ট নিউজ 18 অসম নর্থ ইস্ট। এতিয়া সরকারী নিয়ম নামানে ব্যক্তিগত খণ্ডৰ বিদ্যালয়, 25% মাচুল রেহাই দিবল নারাজ মহানগরীর ব্যক্তিগত খণ্ডৰ বিদ্যালয়, 100% মাচুল বিচারি অভিভাবকক হারাশাস্তি করা হয়েছে। শিক্ষামন্ত্রীর নির্দেশ নামানে ব্যক্তিগত খণ্ডৰ বিদ্যালয়, ব্যক্তিগত খণ্ডৰ বিদ্যালয়ে রেহাই নিদিয়ে 25% মাচুল, অভিভাবকর মূরত মাধমার সোধাই ব্যক্তিগত বিদ্যালয়ের কাঢ়া নির্দেশ, পূর্বর নির্ধারিত মাচুল প্রদান করিব লাগিব অভিভাবকে। সরকার তো কে 25% দিব কারণে এলাকা কোনো ডিসিশন নাই, কে 100% লাগবে ফিজ। বেলেগ স্কুলও আছে কিন্তু গম নাপাও মানে এই কথা, কিন্তু মানে গুরুকুলত তো মানে এটা দিয়ে থাকো, তো মানে প্রত্যেক যাবার 50% রেস দিছে এপ্রিল মাহত, কিন্তু এই আপনার এই তিন মাহর যে 25% ডিসকাউন্ট দিব, সেই ডিসকাউন্ট দিয়া নাই। ব্যক্তিগত খণ্ডৰ এনে একাংশ বিদ্যালয়ক লৈ স্বাভাবিকতে আহিছে এক প্রশ্ন, মাথো ব্যবসায়িক স্বার্থত গড় লয় নাকি ব্যক্তিগত খণ্ডৰ বিদ্যালয়? শিক্ষার্থী কিংবা অভিভাবকর আবেগ অনুভূতির স্থান নাই ব্যক্তিগত খণ্ডৰ বিদ্যালয়, যার বাবে সরকারি নির্দেশ জারি করার পাছতো আকুর গুজ ব্যক্তিগত খণ্ডৰ বিদ্যালয়ের স্থিতি। রাজ্যত 17 মার্চের সম্পূর্ণরূপে বন্ধ হয়ে আছে প্রতিখন বিদ্যালয়, তেনে সময়ত বিদ্যালয় সমূহত বিদ্যুৎ পানি তথা আনুষঙ্গিক ভালেখিনি রাহি হয়েছে, যার বাবে মে মাহৰ পৰা বর্তমানলৈ শিক্ষার্থীর 25% রেহাইর নির্দেশ দিছিল সরকারে। পাছে সরকারি এই নির্দেশক ভেঙুচালি একাংশ ব্যক্তিগত খণ্ডৰ বিদ্যালয়,
তেওঁলোকে কৈছে যে কোর্টত কিবা কেস চলি আছে, কোর্টে যেতিয়া নির্দেশ দিব কৈছে যে তেতিয়া ব্যবস্থাটো করা হবে, এতিয়া আপোনালোকে ফুল পেমেন্ট করে দিয়ক। ব্যক্তিগত খণ্ডের বিদ্যালয়ের এনে স্থিতির বিপরীতে উপায়হীন হয়ে পড়েছে লকডাউনে সর্বশান্ত করা অভিভাবক। এনেটা আমারটো আগতে মেসেজ আহিছিল, কিউকি মেসেজ যে ইমান কমাই দিয়া হবো, পাছত লাস্টত ডিসিশন লৈছে ফুল পেমেন্টেই লম, আর এডমিট এখন দিয়ে এক্সাম বলে কয় অনলাইনত সেখন নিদিয়ে, কোয়েশ্চন পেপারখিনি এটা এখিনি পয়সা জমা দিলে আনবো যাব, অনলাইনটো চলায় ক্লাস চলাই আছে, এটা এক্সামও লয় অনলাইন, মানে ঘরত এক্সামটো দিব লাগে আর পেপার সিরিল আনবলে গেলে ফিজর রসিদখন আগতে দেখাব লাগে পয়সাটা দিছি। প্রশ্ন হয়েছে রাজ্য সরকারের নির্দেশ নির্দেশ হয়ে থাকিব নে সরকারি নির্দেশ কার্যকরী করার ক্ষেত্র বিশেষ ভূমিকা লব রাজ্য সরকার কিংবা শিক্ষামন্ত্রী। ক্যামেরাত নিতুল কৃষ্ণর সহিতে পলেন ভট্টাচার্য, নিউজ 18 অসম, নর্থ ইস্ট। সিবিআইৰ পাছত এবার রিয়াক মারাথন চেরা এনসিবির। সুশান্তর মৃত্যুর পূর্বে ফার্ম হাউসত আয়োজন হয়েছিল বিলাসী পার্টির। অভিনেত্রী কঙ্গনা রানাউতক ওয়াই প্লাস ক্যাটেগরির নিরাপত্তা প্রদান করা হয়েছে। সুশান্ত সিং রাজপুতর মৃত্যু রহস্যত ড্রাগসর সংযোগ, সিবিআইৰ পাছত রিয়াক এনসিবির মারাথন জেরা। জেরাত মুখ খুলিবলৈ বাধ্য হয়েছে রিয়া চক্রবর্তী। রিয়ার ভাতৃ সৌভিক চক্রবর্তী, সুশান্তর হাউস ম্যানেজার স্যামুয়েল মিরান্ডা আর লগুয়া দীপেশ সাওয়ন্তক এনসিবিয়ে গ্রেপ্তার করার পাছতে সুশান্তর মৃত্যুর সৈতে সাঙর খাইছে বরবিহ ড্রাগসর অ্যাঙ্গেল। রিয়ার নির্দেশতে ড্রাগস সরবরাহ করার কথা স্বীকার করেছে তিনি অভিযুক্তই। এই ভাষ্যর পাছতে রিয়ার উপর বৃদ্ধি পাইছে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর চাপ। সুশান্তক আসক্ত সজোয়ার চেষ্টা করা রিয়াই নিজে ড্রাগস লওয়ার কথা পোহরলে আহিছে এনসিবির জেরা, লগতে পোহরলে আহিছে আন এক চাঞ্চল্যকর তথ্য। মৃত্যুর পূর্বে সুশান্তর ফার্ম হাউসত আয়োজিত হয়েছিল এক বিশাল পার্টি, পার্টির আয়োজক রিয়া চক্রবর্তী। পার্টিত উভয় নদী আছিল সুরা আর ড্রাগস। সেই রঙিন পার্টিতে অংশ লৈছিল বলিউডর বহু রথী মহারথিয়ে, ভাতৃ সৌভিক, হাউস ম্যানেজার স্যামুয়েল মিরান্ডা আর লগুয়া দীপেশ সাওয়ন্তর সহযোগত ড্রাগস সরবরাহর কথা স্বীকার করলেও রিয়াই পরিচয় ফাদিল করা নাই পার্টিত অংশ লওয়া বলিউডর রথী মহারথীর। এনসিবির সমান্তরালকৈ সিবিআইও ক্ষিপ্র গতিত চলাইছে সুশান্ত সিং রাজপুতর রহস্যজনক মৃত্যুর তদন্ত। এতিয়াও সুশান্তক হত্যা করার আশঙ্কা নুই করা নাই সিবিআইয়ে। তেনে সময়তে এই ঘটনাত সাঙুর খাইছে মুম্বাইয়ের চলচ্চিত্র প্রযোজক সন্দীপ সিংর নাম। একালত সুশান্তর ঘনিষ্ঠ বন্ধু আছিল সন্দীপ সিং। শেহতীয়াকৈ কেরণ লাগিছিল ন বছরিয়া বন্ধুত্ব, এবছর ধরে দুয়োরে মাজত নাছিল কোনো যোগাযোগ, আনকি এটা হোয়াটসঅ্যাপ মেসেজেরও আদান প্রদান হওয়া নাছিল দুয়োরে মাজত। কিন্তু মৃত্যুর খবর পোয়া মাত্রকে সুশান্তর বাসগৃহত রহস্যজনক অবস্থাত বহুজনে লক্ষ্য করেছিল সন্দীপ সিংর উপস্থিতি। সেই দৃশ্য প্রত্যক্ষ করা সুশান্তর এগারী বন্ধুর অভিযোগের পাছতে তদন্তর আওতালয় আহিছে চলচ্চিত্র প্রযোজক সন্দীপ সিং। সমান্তরালকৈ মুম্বাইলৈ আহিবলৈ সাজু হৈছে হিমাচল আৰক্ষী। হিমাচলৰ জীয়ৰী কঙ্গনা ৰাণাৱতক শিৱসেনাৰ মুখপাত্ৰ সঞ্জয় ৰাউতে দিয়া হুংকাৰক প্ৰত্যাহ্বান জনাবলৈকেই সিদ্ধান্ত হিমাচল প্ৰদেশৰ মুখ্যমন্ত্ৰীৰ। ন ছেপ্টেম্বৰত কঙ্গনা ৰাণাৱতে মুম্বাইত ভৰি দিয়াৰ পাছতে অন্য এক মূৰ লোৱাৰ আশংকা আছে সুশান্তৰ ৰহস্যজনক মৃত্যুৰ তদন্তই। কিন্তু তাৰ পূৰ্বেই বলিউডৰ ড্ৰাগছ সৰবৰাহৰ অভিযোগত এনসিবিয়ে গ্রেপ্তার করার সম্ভাবনা আছে সুশান্তর একালর বান্ধবী রিয়া চক্রবর্তী। ব্যুরো রিপোর্ট, নিউজ 18 অসম, নর্থ ইস্ট। দবকার সরুপথরত দলবদ্ধ দর্শনের বলি হওয়া ভুক্তভোগীর হাহাকার। ধনের অভাবত চিকিৎসার পর বঞ্চিত হল যুবতী, অসহায় পরিয়াল, নির্বিকার হোজায় প্রশাসন। দলবদ্ধ ধর্ষণের বলি হওয়া ভুক্তভোগীর হাহাকার, ধনের অভাব, চিকিৎসার বঞ্চিত যুবতী, অসহায় পরিয়াল, নির্বিকার হোজায় প্রশাসন। মূল অভিযুক্ত তাজউদ্দিন, তাক
পুলিশে এরেস্ট করেছে আর এজন আর এজন আছে। তো এতিয়া মানে হেঁতর পরিয়ালের পরা তার দেউতায় কইছে যে মোর দশটা লড়া আছে, দশটার পরা এটাই কইছে, এতিয়া নয়টা বাকি আছে এতিয়াও। তো তোক তোক আমি গাড়ির তলত নহলে কেনবা কিবা করে হলেও তোক মারি পেলাম। দবকার সরুপথারত যুবতীক দলবদ্ধ ধর্ষণ করে হত্যার চেষ্টা চলা দুই নরপিশাস তাজউদ্দিন আর গুলজার হুসেইনক গ্রেপ্তার করে ইতিমধ্যে জেললে প্রেরণ করেছে আরক্ষী। কিন্তু তার পাছতো কমা নাই অভিযুক্ত তাজউদ্দিনের পরিয়ালের দম্ভা। ডবকা থানা চৌহদতে ভুক্তভোগী পরিয়ালক ভাবুকি দি প্রহিত হল ধর্ষণকারী তাজউদ্দিনের ভাতৃ। প্রাক্তন মন্ত্রী রকিবুল হুসেইনের ফার্ম হাউসত সংঘটিত ঘটনার ন্যায় বিচারি অব্যাহত থাকা প্রতিবাদ থলিটো গুন্ডাগিরি তাজউদ্দিনের পরিয়ালের। বারম্বার মৃত্যুর ভাবুকি পোৱাৰ পাছত তাজউদ্দিনের পরিয়ালের বিরুদ্ধে আন এখন এজাহার দাখিল করেছে ভুক্তভোগী পরিয়ালে। এইটো বিচার আরক্ষী বিষয়ে মানে অতি সোনকালে এইটো তদন্ত লব লাগে। কিন্তু তার পাছতো নির্বিকার ডবকা আরক্ষী। বিপরীতে দেহর বিভিন্ন অংশত গুরুতর আঘাত লৈ ঘরতে মৃত্যুরে যুঁজিছে ভুক্তভোগী। আরক্ষী কিংবা হোজাই প্রশাসনে ব্যবস্থা করা নাই চিকিৎসার। দরিদ্র পরিয়ালটোর হাততো কুচিকিৎসার বাবে নাই পর্যাপ্ত ধন। এনে অবস্থাত উন্নত চিকিৎসার বাবে গুয়াহাটিলৈ প্রেরণ করার পাছতো চিকিৎসার পৰা বঞ্চিত হৈছে ভুক্তভোগী যুবতীগৰাকী। অর্ণময় বৰা ধর্ষণ আর হত্যাকাণ্ডৰ পাছত একে ঠাইতে সংঘটিত এই শেহতীয়া ঘটনায় জুপারি গৈছে রাজ্য। 2 সেপ্টেম্বৰত সংঘটিত বিভৎস ঘটনাটো পোহৰলৈ অহাৰ পাছৰে পৰা দল সংগঠনৰ ফুট বইছে ভুক্তভোগীৰ বাসগৃহৰ লগতে ঘটনাস্থলীলৈ। সকলোৱে দাবী তুলিছে ন্যায় বিচাৰৰ। বিপৰীতে দুই ধৰ্ষণকাৰী গ্ৰেপ্তাৰ কৰিয়েই হাত সাবতি বহি আছে আৰক্ষী কিংবা মোজাই প্ৰশাসন। এনে অৱস্থাত প্ৰশ্ন হয় কোনে ল'ব ধৰ্ষণৰ বলি হোৱা যুৱতীৰ চিকিৎসাৰ দায়িত্ব, কোনে নিৰাপত্তা দিব ভুক্তভোগীৰ লগতে পৰিয়ালটোক। দবকাৰ পৰা আব্দুল হাকিম, News 18, অসম নৰ্থ ইষ্ট। দ্য প্ৰাইম টাইমছত পুনৰ সময় হৈছে চমু বাণিজ্যিক বিৰতিৰ। দ্য প্ৰাইম টাইমছত এবাৰ ক'ব বিচাৰিছোঁ এটা ব্যতিক্ৰমী পুথিভঁৰালৰ কথা। ৰাজপথত খোজকাঢ়ি থাকোঁতেও কিছু সময়ৰ বাবে ৰৈ এখন কিতাপ লৈ যাব পাৰে আপুনি। কোনোবাই ভাল পালে তেওঁৰ হাতত থকা দুই এখন কিতাপ দিও যাব পাৰে। ক'ত আছে এই আচহুৱা পুথিভঁৰালটো চাওক এই ৰিপৰ্ট। সজাই থোৱা আছে কিতাপবোৰ পথৰ কাষতে শ্বেল্ফ, বিভিন্ন লেখকৰ ভিন্ন স্বাদৰ কিতাপ। পথৰ কাষতে আছে পুথিভঁৰালটো। অহা যোৱা কৰা পথিকে মন কৰিলেই খন্তেক ৰৈ এখন কিতাপ উলিয়াই নি পঢ়িব পাৰে। ইটানগৰৰ পথৰ দাঁতিত এইদৰে গ্ৰন্থ বিপ্লৱৰ আঁৰৰ মানুহগৰাকী হল নুংৰাং মীনা। নুংৰাং মীনাই ফেচবুকত পাইছিল এটা বিশেষ পোষ্ট, য'ত পাইছিল মিজোৰামৰ ষ্ট্ৰীট লাইব্ৰেৰীৰ কথা। এই পোষ্টটোৰ দ্বাৰাই অনুপ্ৰাণিত হৈ মীনাই ইটানগৰত আৰম্ভ কৰিলে ছেল্ফ হেল্প লাইব্ৰেৰী। ৰাইজৰ মাজত, বিশেষকৈ শিশুসকলৰ মাজত পুথি অধ্যয়নৰ মানসিকতা বৃদ্ধি কৰাৰ বাবে মীনাই গ্ৰহণ কৰিছে এই অনুকৰণীয় পদক্ষেপ। People are reading on the street, sitting on the motorcycle, passing through. Koi read kar raha hai to koi donate kar raha hai. So I was really amazed ki aisa bhi ho sakta hai. Having inspired from Mizoram, I think ki ye idea jo hai, it can help motivate readers in our society. Ji homot rastai ghate osamajik chokroi tikhil khilai phurise, sei homoyot Nungrang Minar pothor kahor puthi bhoraltue bishesh tatporjo bohon korise. ইটানগৰৰ ছেল্ফ হেল্প লাইব্ৰেৰীৰ আৰ্হিত অসমতো নিশ্চয় অনুৰ প্ৰচেষ্টা গ্ৰহণ কৰিব পাৰি। ইটানগৰৰ পৰা মিণ্টু তামুলীৰ ৰিপৰ্ট, News 18, অসম নৰ্থ ইষ্ট। কৰোনা সংক্ৰমণত বিশ্বৰ ভিতৰতে দ্বিতীয় স্থান পালে ভাৰতে। যোৱা 24 ঘণ্টাত ভাৰতত সংক্ৰমিত লোকৰ সংখ্যাই পাৰ কৰিলে 90,000ৰ ঘৰ। ভাৰতত অব্যাহত কৰোণাৰ ভয়াৱহ সংক্ৰমণ। ব্ৰাজিলক অতিক্ৰম ভাৰতৰ। বিশ্বৰ ভিতৰতেই ভাৰতত দ্বিতীয় সৰ্বাধিক আক্ৰান্ত।
ভয়ংকৰ ৰূপ ধাৰণ কৰিছে ভাৰতৰ কৰোনা সংক্ৰমণে। স্বাস্থ্য বিভাগৰ তথ্য অনুসৰি বৰ্তমান ভাৰতৰ প্ৰায় 42 লাখ লোক কোভিড আক্ৰান্ত। ইয়াৰ বিপৰীতে ভাৰতৰ আৰোগ্যৰ হাৰ 77%। বিশ্ব পৰ্যায়ত এই পৰিসংখ্যা অনুসৰি কৰোনা সংক্ৰমণত ভাৰতৰ স্থান হ'ল দ্বিতীয়। 24 ঘণ্টা পূৰ্বে এই স্থানত আছিল ব্ৰাজিল, কিন্তু শেহতীয়াকৈ সংক্ৰমণৰ বৰ্ধিত হাৰে ভাৰতক দ্বিতীয় স্থানত উপনীত কৰিলে। প্ৰথম স্থানত আছে মাৰ্কিন যুক্তৰাষ্ট্ৰ। ভাৰতৰ 5খন ৰাজ্যত এতিয়াও ভয়াৱহভাৱে বৃদ্ধি পাইছে কৰোনা সংক্ৰমণ। মহাৰাষ্ট্ৰ, অন্ধ্ৰপ্ৰদেশ, তামিলনাডু, কৰ্ণাটক আৰু উত্তৰ প্ৰদেশ, এই 5খন ৰাজ্যত অতি বিপদজনকভাৱে বৃদ্ধি পাইছে কৰোনাৰ সংক্ৰমণ। তাৎপৰ্যপূৰ্ণ কথাটো হ'ল, শেহতীয়াকৈ আনলক 4 জাৰি কৰাৰ পাছত ঘটনাই অধিক ভয়াৱহ ৰূপ পোৱাৰ আশংকাই দেখা দিছে। শেহতীয়াকৈ শিথিল হ'ল বহু নিয়ম। চলিছে মেট্ৰ' ৰেল, ৰাজহুৱা পৰিবহণ, দোকান পোহাৰো খোলাৰ নিয়ম শিথিল। দিল্লীত ইতিমধ্যেই আজিৰে পৰা আৰম্ভ হৈছে মেট্ৰ' ৰেল সেৱা। দেশত লকডাউন সম্পূৰ্ণৰূপে প্ৰত্যাহাৰ কৰাৰ পাছতেই বৃদ্ধি পাইছে সংক্ৰমণো। যদি এনেদৰেই সংক্ৰমণ বৃদ্ধি পায়, তেনেহ'লে অন্য এক কঠোৰ বাস্তৱৰ সন্মুখীন হ'ব লাগিব দেশবাসী। ব্যুৰো ৰিপৰ্ট, নিউজ 18, অসম নৰ্থ ইষ্ট। কালৰূপী কৰোনাৰ প্ৰভাৱত এতিয়াও বন্ধ হৈ আছে মেঘালয়ৰ সকলো পৰ্যটন ক্ষেত্ৰ। হাহাকাৰ লাগিছে পৰ্যটনৰ সৈতে যুক্ত হৈ থকা লোকসকলৰ। এনে অৱস্থাত পৰ্যটন উদ্যোগক ন ৰূপ দিবলৈ উঠি পৰি লাগিছে মেঘালয় চৰকাৰ। মেঘালয় পৰ্যটন খণ্ডৰ নতুন সম্ভাৱনা। লকডাউনে মুকলি কৰিছে সম্ভাৱনাৰ দুৱাৰ। পাহাৰে পাহাৰে মুখ্যমন্ত্ৰীৰ সফৰ, যেন কোনো নিপুণ শিল্পীৰ কেনভাছত থকা এখন ছবি। একাবিকা পথেৰে মেঘৰ দুৱাৰ ঠেলি আগবাঢ়ে গাড়ী। পথৰ এফালে সুউচ্চ পাহাৰ, আনফালে কেৱল সেউজীয়া আৰু কুলুকুলনি জনা। মেঘালয় বুলিলেই সচৰাচৰ যিবোৰ পৰ্যটন ক্ষেত্ৰৰ কথা আমাৰ মনলৈ আহে, সেইসমূহৰ বাহিৰেও মেঘালয়ৰ বহু স্থান এতিয়াও পৰ্যটকৰ বাবে ব্যৱসায়িকভাৱে মুকলি হোৱা নাই। শেহতীয়াকৈ মেঘালয় চৰকাৰে পশ্চিম খাচী পাহাৰ জিলাৰ কেতবোৰ বিশেষ স্থানৰ উন্নয়নৰ সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছে। জিলাখনৰ মাউকিৰ ৱাটৰ পৰ্যটন ক্ষেত্ৰসমূহৰ উন্নয়নৰ বাবে মুখ্যমন্ত্ৰী কনৰেড চাংমাসহ পৰ্যটন বিভাগৰ মন্ত্ৰী বিষয়াৰ এটা দলে অঞ্চলটো ভ্ৰমণ কৰে। মনোলিথ হেৰিটেজ ছাইট, ছালফাৰ মিশ্ৰিত পানীৰ নিজৰা, জাক্ৰেমৰ গৰম পানীৰ ঔ, এনে বহু পৰ্যটনৰ সম্ভাৱনীয়তা থকা ক্ষেত্ৰসমূহৰ উন্নয়নৰ বাবে ব্যৱস্থা গ্ৰহণ কৰিব মেঘালয় চৰকাৰে। ইয়াৰ লগতে সমানেই গুৰুত্ব দিব বাট পথৰ উন্নয়নত। I'm on a visit to Mokur Wat, to the district also as a whole, and really the purpose of the visit is to see some of the tourism sites which my department, as tourism minister also, my department will be taking up in the next couple of years, and the project design, everything is taking place as we speak. So I thought that I'll come and just see those locations. কৰোনা সংক্ৰমণে কঁকাল ভাঙি দিয়া মেঘালয়ৰ অৰ্থনীতি পুনৰ উদ্ধাৰৰ বাবে মেঘালয় চৰকাৰে গ্ৰহণ কৰা এই ব্যৱস্থা প্ৰশংসনীয়। শ্বিলঙৰ পৰা পূৰ্বাশা ভট্টাচাৰ্য, নিউজ 18, অসম নৰ্থ ইষ্ট। দ্য প্ৰাইম টাইম শ্ব'ত পুনৰ সময় হৈছে চমু বাণিজ্যিক বিৰতিৰ। আপুনি চাই আছে দ্য প্ৰাইম টাইম শ্ব'। নিৰ্বাচনৰ দিন ঘোষণা নহওঁতেই তুংগত উঠিছে বিটিচি দখলৰ যুঁজ। NDFBৰ 4টা ফৈদৰ লগতে অঞ্জলি দৈমাৰীৰ দৰে নেত্ৰীক হাগ্ৰামাই হাত কৰাৰ পাছত উভতি ধৰিছে UPPLৰ সভাপতি প্ৰমোদ বড়োৱে। হাগ্ৰামাৰ বৰঘৰত প্ৰমোদ বড়োৰ হুংকাৰ, এইবাৰ পৰিৱৰ্তন হ'ব বিটিচি, নিৰ্ঘাত উৎখাত হ'ব PPL। এই নিৰ্বাচনত আমি অংশগ্ৰহণ কৰিবলৈ সাজু আছোঁ আৰু এইবাৰ UPPL চৰকাৰ আহিব, এইটো চিয়'ৰ। এইটো পৰিৱৰ্তন বিচাৰিছে। যোৱা 17 বছৰে BPFয়ে দুৰ্নীতি যিটো চৰকাৰ চলালে,
বিটিএডিত 17 বছৰে বিপিএফে কেৱল দুর্নীতি করার অভিযোগ প্রমোদ বড়োর। সব কার্ডত দুর্নীতি, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নির্মাণত লুণ্ঠন, আনকি জলসিঞ্চন আর কৃষির সকল বিভাগতে বিপিএফে দুর্নীতির অভিলেখ ঘোষার অভিযোগ বিপিপিএল সভাপতি প্রমোদ। দুখিয়া রাইজের কারণে আহা জব কার্ড আয়োগের ঘরবিল খালে, ইরিগেশনের পর এগ্রিকালচার বিভিন্ন ডিপার্টমেন্টত যা টাকা পয়সা আইসিলে এই টাকা পয়সাবিল সঠিকভাবে রূপায়ণ নকরিলে এই কারণে আজি রাইজে দুঃখ পাইছে আর সবে পরিবর্তন বিচারিছে। বিটিসি নির্বাচনের দিন ঘোষণা নহতেই বিপিএফর দরে কোকালত টঙালি বাঁধিছে প্রমোদ বড়ো নেতৃত্বাধীন ইউপিপিএল। হাগ্রামার বরঘর কোকরাঝারত ইউপিপিএলর শক্তি প্রদর্শন, হাব্রুবিলত বিশাল জনসভা, সকলে মুখে মুখে প্রমোদ বড়ো জিন্দাবাদ ধ্বনি, নাচে গানে মুখরিত হাব্রুবিলর সভাত 1000ৰো অধিক লোকে যোগদান করলে ইউপিপিএল। কোকরাঝারত রাইজর উৎসাহ দেখি কনফিডেন্স বাড়িছে প্রমোদ বড়োর। এনডিএফপির 4টা ফয়দর অঞ্জলি দৈমারীর দরে নেত্রীক নিজের ফলিয়া করার পাছতো নির্বাচন হাগ্রামায় জুলুকা জুলুকে পানি খাব বলে নিশ্চিত। কিন্তু আমার দুর্নীতি নালাগে, আমার হিংসা নালাগে, সেই কারণে আজি সবে মিলি পেলায় দলে বলে ওলাই আহি পরিবর্তনের কারণে কাম করে আছে আর এইবার পরিবর্তন বিটিসির হব এইটো মানে নির্ঘাত। কোকরাঝারের পর শান্তিগিরি নার্জারি, নিউজ 18, অসম নর্থ ইস্ট। এবার বাক্সা জেলার জালাহ কদমগুড়িত এক চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হল। এগারী মহিলায় কালদিয়া নদীত জাঁপ দিয়ে আত্মহত্যা করার সন্দেহ। নদীর পারত উদ্ধার মহিলাগুলির সেন্ডেল আর সাইকেল। শনিবারে পুয়া স্বামী গৃহরপর মাতৃগৃহলে যাওয়ার পথত রহস্যজনকভাবে নিরুদ্দেশ হয়ে পড়ে মহিলাগুলি। কালান্তক কালদিয়াত মহিলার মরণ জাঁপ, কিয় আত্মহত্যা করিলে টুটুমণিয়ে? জালাহ কদমগুড়িত চাঞ্চল্য। বাক্সা জেলার জালাহ কদমগুড়িত এক চাঞ্চল্যকর আত্মহত্যা। এগারী মহিলায় কালদিয়া নদীত জাঁপ দিয়ে আত্মহত্যা করার সন্দেহ। নদীর পারত উদ্ধার মহিলাগুলির সেন্ডেল আর সাইকেল। মহিলাগুলি জালাহ আরক্ষী চকীর অন্তর্গত কদমগুড়ি। শনিবারে পুয়া স্বামী গৃহরপর মাতৃগৃহলে যাওয়ার পথত মহিলাগুলি রহস্যজনকভাবে নিরুদ্দেশ হওয়ার জালাহ চকর ওসর কালদিয়া নৈর পারত সেন্ডেল আর সাইকেল উদ্ধার হওয়াত সৃষ্টি হয় চাঞ্চল্য। নদীখনের পারত সেন্ডেল আর সাইকেল উদ্ধার হওয়াত আরক্ষী আর স্থানীয় লোকে মহিলাগুলি পানিত জাঁপ দিয়ার সন্দেহ প্রকাশ করেছে। জালাহর নিকটবর্তী কদমগুড়ি গাঁর নিবাসী মদন দাসর পত্নী দুটি এমাদিমা কন্যা সন্তানের মাতৃগীর নাম টুটুমণি দাস। কালি মোটামুটি 8:30 বাজাত ঘরের ওলাইছে মাকর ঘর আহিম বলে, কিন্তু তারপর আমি 12:00 বাজাত ঘরের ফোন করে গম পাওয়া গেল যে মাকর ঘরে যাওয়া নাই। তারপর আজি রাতেপা আমি গম পালো কি আমার কালদিয়া নদীর পারত সাইকেল আর সেন্ডেল যোগ পড়ে আছে, গতিহ্যে আমি এটা ধরে লো ধারণা করে লো যে তাই নদীতে যাব। ঘটনাস্থলীত শিমলা আরক্ষী উপস্থিত হয়ে ঘটনার তদন্ত আরম্ভ করে আর SDRFর জওয়ানে কালদিয়া নদীর পানিত অভিযান চলায়। প্রকৃততে মহিলাগুলি কালদিয়া নদীত জাঁপ দিয়ে আত্মহত্যা করেছে নে পলায়ন করেছে সেয়াহে রহস্যর বিষয় হয়ে পড়েছে। অবশ্যই আরক্ষীর তদন্তে পোহরলৈ আহিব প্রকৃত ঘটনা। মনোহর রাজবংশীর রিপোর্ট, নিউজ 18, অসম নর্থ। আজি রাজ্যজুড়ি পালন হল মহাপুরুষ শ্রী শ্রী মাধবদেবর তিরুভাব তিথি। হরিনামর ধ্বনিরে মুখরিত হয়ে পড়িল সত্র নামঘর। গুরুজনার গুণানুকীর্তনের পরেপর ব্যস্ততা বাড়িল ভকত বৈষ্ণবর মাজত। এই বিশেষ প্রতিবেদন আগবায় বিদায় লিছো দা প্রাইম টাইম শোর। নমস্কার। মাধবদেবর তিরুভাব তিথি, হরি নামৰ ধ্বনিৰে মুখৰিত ৰাজ্য। নামঘৰ মঠ মন্দিৰত ভকত বৈষ্ণৱৰ সমাগম। কৰোণা নীতি মানি তিথি পালন। আজি জগতগুৰু মাধৱদেৱৰ তিৰুভাৱ তিথি। তিথি উপলক্ষে পুৱাৰে পৰা ৰাজ্যৰ নামঘৰ মঠ মন্দিৰত ভকত বৈষ্ণৱৰ সমাগম। হরিনামর ধ্বনিরে মুখরিত রাজ্যর নামঘর মঠ মন্দির।
জগতগুৰু শ্ৰীমন্ত শংকৰদেৱৰ প্ৰিয় শিষ্য মহাপুৰুষ মাধৱদেৱ স্থাপিত তিনিও ৰাজ্যৰ বন্ধনীয় থান বৰপেটা সত্ৰতো পালন এই তিথি। কীৰ্তন মহোৎসৱ উপলক্ষে বৰপেটা সত্ৰত সমাগম হয় ভকত বৈষ্ণৱৰ। বৰপেটা সত্ৰত দহদিনীয়া কাৰ্যসূচীৰে পালন কৰা হৈছে মাধৱদেৱৰ তিৰুভাৱতিথি। আজিৰ পৰা দহ দিন আগৰ পৰাই কীৰ্তন স্থাপনা কৰা হয়। যি নিয়মত যি ঘোষা পদ সাংঘাটিক কীৰ্তন যাব লাগে সেইবিলাক নিয়ম কৰি আছে। আৰু আজি কীৰ্তন মহোৎসৱ, আজি মানুহে ঘূৰি পৰিলেহেঁতেন কৰোণা ভাইৰাছৰ কাৰণে আমি কেৱল নিয়মখিনি ৰক্ষা কৰাৰ কাৰণে কীৰ্তন মহোৎসৱ আমাৰ কৰিম, নাম কীৰ্তন চলি আছে। ইফালে ঢেকীয়াখোৱা বৰনামঘৰতো মহাপুৰুষজনাৰ তিৰুভাৱ তিথি পালন কৰা হয়। বস্ত্ৰনগৰী শুৱালকুছিতো প্ৰতিখন সত্ৰতেই গুৰুজনাৰ তিৰুভাৱ তিথি পালন কৰা হয়। এই উপলক্ষে পুৱাৰে পৰা ভকত বৈষ্ণৱে হৰিনাম কীৰ্তনেৰে মুখৰিত কৰি তোলে পৰিৱেশ। উজনি অসমৰ অন্যতম পীঠস্থান শ্ৰী শ্ৰী আঠখেলীয়া নামঘৰতো কৰোণা সংক্ৰমণ ৰোধৰ নীতি নিৰ্দেশনা মানি গুৰুজনাৰ তিথি পালন কৰা হয়। হৰিনামৰ ধ্বনিৰে মুখৰিত বটদ্ৰৱা থানো। তিৰুভাৱ তিথি উপলক্ষে পুৱা তাল কোবোৱা প্ৰসংগ, মঞ্জিৰা নাম, আইসকলৰ নামৰ লগতে ওঠৰ প্ৰসংগৰে মুখৰিত হৈ পৰে পৰিৱেশ। এনেদৰেই ৰাজ্যৰ প্ৰান্তে প্ৰান্তে পালন কৰা হয় মাধৱ গুৰুজনাৰ তিৰুভাৱ তিথি। গুৰু বন্দনাৰে মুখৰিত হ'ল সত্ৰ নামঘৰ। ব্যুৰ' ৰিপৰ্ট, নিউজ 18, অসম, নৰ্থ ইষ্ট।